গেল বড় বাসে রাম সীতা গেল বড় বাসে কৌশলা জননী কাঁদে মরমে মরিয়া চোখের জলে মুগ ভাসে রাম সীতা গেল বড় বাসে রাম সীতা গেল বড় বাসে কৌশলা জননী কাঁদে মরমে মরিয়া চোখের জলে বুক ভাসে রাম সীতা গেল বড় বাসে আমরা কেমন আমাদের একমাত্র ভাই, আমাদের ছোট ভাই, আমাদের ছেড়ে সংসার ছেড়ে গ্রাম ছেড়ে চলে গেল। আমরা কি নিয়ে কেমন রামের পদুকা লয়ে কাঁদিছে ভালো উত্তরিয়ায় আঁখি মোছে রাজা দশরথ রামের পাদুকা লয়ে কাঁদিছে ভালো ওই উত্তরিয়ায় আঁখি মোছে রাজা দশরথ আর সোনার অযোধ্যাপুরী হলো রে শ্মশানপুরী বহিতে এ বাতাস রাম সীতা গেল বড় রাম সীতা গেল বড় রাম সীতা গেল বড় বাসে রাম সীতা গেল বড় বাসে কি সুন্দর গান! এই তুই এখানে জল আনতে এসেছি। এই সন্ধ্যাবেলা জলেতে এসিস এই দাদু বকবে না সে পুরো ঘরকে নেই, এ কোথায় গেছে বটে গঞ্জে সুতো আনতে। আমি তককে তককে ছিলাম, তুয়াতে বেরিয়ে গেছে। অমনি আমি খিড়কি দিয়ে সোজা এই তুই মুখ পোড়া জানাটাকে কি বলছিল রে? এ কখন ওই সন্ধ্যের একটু আগে ওই পাবলা তলায় বসে বসে এ তুই কি করে দেখলি পেয়ারা গাছে উঠে একটা পেয়ারা পেকে হলুদ হয়ে গেছিল। সেটা পেরে আমি তোর থেকে লুকিয়ে এনেছি এনে। কামড়ে দেখ, অশেখ টুস টুস করছে। কি হলো? ধর। এ যদি কেউ দেখে ফেলে যেদিকে দেখে ফেলে ভয়ে বলো। এই নে এ কি সুন্দর পেয়ারা এ তুই খাবি না প্রসাদ খাবো। পেশাদ তুই খায় টুস করে দিবি, তাহলেই তোমার প্রসাদ হলো। এ চুপ কর এ পশ্চিম পাড়া দিয়ে না ওই মনীষ কিষেন ঘরকে ফিরছে এ শুনে ফেলবে শোনো, এ তোর লজ্জা লাগে না মারণ আর কি লজ্জা। লজ্জার মাথা তো কবে খেয়েছি। তোর গান আমার সব লজ্জা কেড়ে নিয়েছে। সেই প্রথম দিনের সেই বধুর গানটা আমাকে তো শিখিয়ে দিবি। সেই তো সেই
কাজলা কালো বন্ধু আমার আসবে কবে? এই আমি পালাচ্ছি। এই আমার না ভীষণ ভয় লাগছে। এই শোন কানে, ছাড় ছাড়, ছেড়ে দে। এখনই কেউ দেখে ফেলবে, আমার না ভীষণ ভয় করছে। তুই ছেড়ে দে, আমাকে ছেড়ে দে। তোর শরীরটা না কি গরম হবে তো, বুকে যে তুষের আগুন। আগুন নিভিয়ে দে না কেন? লখাই এই দাদুকে না বেকার আনতে বলে তোর আর আবার এই বিয়ের কথাটা বলে আগুন নিভিয়ে দে। তুই বল না কেন? আচ্ছা, এবার মাঘ মাসে আমি ঠিক বলবো দাদুকে। এই পেয়ারাটা খেলি না? এই মনসার ভাসানের ইয়াশাল দিয়ে ফেরার পথে আমি খাবো। তুই তেঁতুল তলায় দাঁড়িয়ে থাকবি ঠিক আস্তার পাশে, তোকে পেশাব দেব আর কানে কানে শোনাবো, কাজলা কালো বন্ধু আমার আসবে কবে রে, কাজলা আসবে কবে, কাজলা কালো বন্ধু আমার আসবি কবে রে, কাজলা আসবি কবে, তুই বিহনে মোর নয়নে, তুই বিহনে মোর নয়নে ঝরে আখি রে, কাজলা আসবি কবে রে, কাজলা আসবি কবে। আকাশ পাতাল ভাড়া।
আখি কাজ লাগালো বন্ধু আর কবে বলে কাজ আর কবে তুই বিহনে মোর জীবনে ঝরে আখি কাজলা ঝরে কাজলা কালো বন্ধু আমি কিন্তু সব দেখে ফেলেছি আদুরি। এই মা, তুই কোথায় ছিলিস? মাছ ধরছিলাম। কোথায়? ওই ঈশান কোণে খেজুর গাছের আড়ালে। মাছ পেয়েছিস? কি করে মাছ পাবো? গলা ছেড়ে প্রেমের গান গাইলে চারের মাছ থাকে। দাঁড়া, তোর মজা আমি বের করছি। কি করবি? তোর দাদুকে বলবো যে আদুরি লখাইকে প্যায়রা দিচ্ছিল। শুধু প্যায়রাই দেয়নি, লখাইয়ের সাথে ভাব করছিল, চোখে চোখে ইশারা করছিল। এই মা, মুখ পোড়া ছোড়া সব দেখে ফেলেছে। ছি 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 ছি। বললাম তোর দাদুকে বলতে। এই বিশু, শোন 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 শোন, লক্ষ্মী ভাই আমার, তোকে না দুটো মুরগির ডিম দেবো, কড়া করে খাস। ও ডিম আমি খাই না। ঠিক আছে, তোকে না সুন্দর একটা রাজকুমারীর গল্প শোনাবো। ও মেয়ে মানুষের গল্প আমি শুনি না। বাবা, ছেলে আবার মেয়ে মানুষের গল্প শোনে না। আচ্ছা ঠিক আছে বিশু, কাল ভোরে তুই আমাদের ঘরকে যাস, তোকে না মস্ত বড় একটা ঠাসা সত্যি প্যায়রা দিবি? তোদের প্যায়রাটা খুব মিষ্টি। তুই লখাইয়ের সাথে ভাব কর, আমি কাউকে কিচ্ছু বলবো না। কিন্তু যদি প্যায়রা না দিস তাহলে তোর দাদুকে বলবো, ওই শিব ঠাকুরকেও বলবো যে আদুরি আর লখাই ভাব করছিল। মুখ পোড়া ছড়া, পেটে পেটে চাল। প্যায়রা দিলে কাউকে কিচ্ছু বলবে না, আর না পেলে লখার সঙ্গে ভাবের কথা দাদুকে বলবে, শিব ঠাকুরকে বলবে। আর গেল এই আগ করিস না মাইরি। এই একটু দেখলাম। কি দেখলি রে শালা? এ তোর শরীরটা নরম নাকি শক্ত? আরে নাকি লজ্জাও করে না। আদুরি, দাঁড়া, দেখাচ্ছি মজা। খাবার খান্না করে এতদিন আমি কিচ্ছু বলিনি, আজ কারাপে আমার ঘাড়ে চাপতে পাঠাচ্ছিস। আজ যদি শিব ঠাকুরকে না বলি তাহলে আমার আদুরি নাম। এই আদুরি, এই আদুরি, শোন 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 শোন, ওই মাইরি শিব ঠাকুরকে তুই ডাকিস না। ওই বুড়ো শিবের দিব্যে দিয়ে বলছি, বিয়ের আগে আর কোনোদিন তোর গায়ে আমি হাত দেব না। কি বললি? দেবো না। কি গায়ে হাত যতদিন যতদিন তোর সঙ্গে আমার বিয়ে না হয়। তোকে বিয়ে করবানি? তা কেন? আমি তোকে বিয়ে করব। তার আগে আমাকে একটা জিনিস এনে দিবি। কি জিনিস রে আদুরি? এ ডুয়েল শাড়ি, না এ ফুলের তেল, না, রেশমি চুড়ি। মুখ পোড়া। এ তবে কি রে আদুরি? খালিতে বেটে দড়ি। এ দড়ি দিয়ে তুই আবার কি করবি? ওই দড়ি দিয়ে মরবো। ওই দড়িটা তোর লকাইকে আনতে বলি। এই জটার ঘরে তোকে যেতে হবে, কথাটা আমি বলে রাখলাম। জোর করে নিয়ে যাবি নাকি রে? আরে না, তোর দাদু জোর করে দিয়ে আসবে। পুরোটাকে টাকা ধার দিয়েছিস বুঝি? শুধু টাকা নয়, এই বাড়িটাও লিখে দেব দাদুর নামে? না, তোর নামে। বিয়ের কথাটা পাকা হয়ে গেলে একেবারে রেজিস্ট্রি করে দেব। ভালোই হবে। বিয়ের পরে তোর ওই বাড়িটাকে ধুয়ে দিয়ে আমি জল খাবো। আরে লোকের তো বাড়িও নেই, সে কোনো কাজও করতে জানে না। সে যদি বলে আধা দামে কাজ করবে, তারপরেও কোনো গৃহস্থ তাকে কাজে নেবে না। আপা গাড়িতে কয়েকটা জিএল মাছ ছাড়া ওর আছেটা কি শুনি? প্যারান আছে জটা, প্যারান। লক্ষ শরীরে মোমের পারা, নরম একটা
প্রাণ আছে। প্রাণ আমার নেই, প্রাণ তার বাপ কানির সম্পত্তি। ভগবান শুধু তাকেই প্রাণ দিয়েছে, আমাকে দেয় নাই। প্রাণ আছে, প্রাণ মোমের মতো নরম প্রাণ। মিটমিটে শয়তান ওই মেয়ে মানুষের মতো গুনগুনিয়ে গান গাইলেই বুঝি প্রাণ থাকে। ওই বেহুলার ভাষা নেই, লোকাই সাজলেই বুঝি প্রাণ থাকে। এই বলিস এবার প্রেসিডেন্ট বাবু দুঃখে প্রতিমা এনে পুজো করবে। অষ্টমের দিন লাক্কর নিয়ে লড়াই হবে। তোর ওই মনের প্রাণ লাগাইকে বলিস আমার সঙ্গে লাক্কর নিয়ে লড়াই করতে। যদি জিততে পারে তাহলে বুঝবো সারা মায়ের দুধ খেয়েছে। মিটে শয়তান এমন টিপে ধরবো ওই মনের প্রাণগুলো একেবারে জল হয়ে যাবে, বুঝলে? একেবারে আগ ডাকাতে এসেছে আদরের কাছে। কি বলবো এই শালা বুড়োটাকে? হয়তো মদের খেয়ালে বসে বলে ফেলেছে গঞ্জ থেকে আসুক, তারপরে দেখাচ্ছে মজা। সাজের বেলায় কদম তলায় বাঁশি বাজায় কে? সাজের বেলায় কদম তলায় বাঁশি বাজায় কে? এ ভরা যৌবন কাঁদে বাঁশির। সাজের বেলায় কদম তলায় বাঁশি বাজায় কে? এ ভরা যৌবন কাঁদে বাঁশির ডাকে। আমি যে যুবতী নারী বুকে বড় জ্বালা। আমি যে যুবতী নারী বুকে বড় জ্বালা। বোঝে না তো বংশীধারী সেজে নিটুর কালা। পায়ে ধরে বলবো তারে দেখো নাই আমাকে। সাজের বেলায় কদম তলায়, সাজের বেলায় কদম তলায় বাঁশি বাজায় কে? কেন রাধে এই কেষ্ট তোর কষ্ট ঘোষাতে পারবে না মনে করেছিস? শোনো শোনো ওয়াসপতি, শোনো শোনো ওয়াসপতি অলসতি মনের কথা কই। তোরা তো সকলে এলি লাগর এলো কই। ওই যমুনায় জল আনতে গেলাম করেছিল এ কাকে? শাশুড়ি আর ননদিনী উকি দিয়ে দেখে আমার জৈবনে লেগেছে আগুন, তারে ডেকে আন। মনের তাওয়ায় ক্ষয় হয়ে যায় ভালোবাসার ধার। সুতো ওরে সুতো বলে জল। ওরে ওই ভূতর দোকানে গেলাম সুতো আনতে, ওই বললে সুতো নেই। ওই পাশেই ছিল আবগারি মদের দোকান। এই টাকা কটা ফেলতেই এই বোতলটা, ব্যাস এই বোতলটা বার করে দে। আরে সবটাই গেলি নাই রে, এই দেখে অর্ধেকটা নিয়েছি। এ খাবি? বলো প্রেয়সী বলো। বলেছি লাতনির সঙ্গে তোর বিয়ে দেবো। তোকে বিয়ে করবে না? তা ভালো কথা। ওরে সাও তোকে বিয়ে করবে, সাও বিয়ে করবে। ওরে এক চোটে না কাটলে ওরে দুই চোটে কাটবো।
দুবার বিয়ে হয়ে গেল, একবার জটার সঙ্গে আর একবার ওই লখাইয়ের সঙ্গে। না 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 বাবা, বড্ড ভুল হয়ে গেল। ওই কোন শালার সঙ্গে আমি তোর বিয়ে দেবো না, কখনো না। আমি শালা বেড়া বলে কুকুর লই, তোকে বিয়ে আমি করবো। তুমি শিবু ভাইকে দেখেছো? ওরে বাবা, দেখি নাই আবার। ওই বাবলা তলায় বসে আছে। ভাই আর ভাইয়ের বউ কলকাতায় যাওয়ার পর থেকে ও কারো সঙ্গে কাটছে না। ওই সে কি বলতে গিয়েই তো কুরুক্ষেত্র কাণ্ড। মাদন চাচা, হ্যাঁ কামাল ভাই, একদম ঘরকে যাচ্ছে না, কারোর সঙ্গে কথা বলছে না। কদিন হলো কিছু খায় নাই, চোখ দুটো যেন জবা ফুলের মতন আকাশ চাকচাক করছে, চুলগুলো এলোমেলো, মুখটা যেন ফেব্রুয়ারির চাপ। কিন্তু আমাকে যে তার সঙ্গে দেখা করতেই হবে। কলকাতায় ইন্দ্রের সঙ্গে দেখা হলো। আর ও ভাইয়ের কথা বলতে যেও না, বিধিকিশ্রী কাণ্ড হয়ে যাবে। হ্যাঁ, শিব ঠাকুর আছে, শিব ঠাকুর, শিব ঠাকুর ভীষণ ঘৃণা করে। সর্বনাশ। এই, লুকিয়ে কি হবে? শিব ঠাকুর এসে বললো, রাখো বোতলটা, লুকিয়ে রাখো। পালিয়ে যেতে চাইছো আমার কাছ থেকে? না শিব ঠাকুর না, বুড়ো মানুষ তো, অনেক আধ হয়েছে তা। রাত